আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আজকের ভিডিওটি মেট্রো রেল সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে সাজানো হয়েছে। মূল ভিডিওতে যাওয়ার আগে সকলের কাছে একটাই রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে ভিডিওটি কন্টিনিউ করুন। ঢাকা মেট্রো রেল ব্যবস্থাকে কি বলা হয়? ঢাকা মেট্রো রেল ব্যবস্থাকে বলা হয় ম্যাস র্যাপিড ট্রানজিট। মেট্রো রেল উদ্বোধন করা হয় কবে? এটি উদ্বোধন করা হয় 2022 সালের 28শে ডিসেম্বর এবং সকলের জন্য উন্মুক্ত করে দেওয়া হয় 2022 সালের 29শে ডিসেম্বর। মেট্রো রেলের প্রথম চালককে? এর প্রথম চালক মরিয়ম মাফিজা। ঢাকা মেট্রো রেল প্রকল্পের বর্তমান দৈর্ঘ্য কত? এর বর্তমান দৈর্ঘ্য 21.26 কিলোমিটার। মেট্রো রেলের ঘন্টায় কত বিদ্যুৎ ব্যয় করবে? এটি ঘন্টায় 13.47 মেগাওয়াট বিদ্যুৎ ব্যয় করবে। মেট্রো রেলের পরিচালনা ব্যবস্থার নাম কি? এর পরিচালনা ব্যবস্থার নাম কমিউনিকেশন বেস ট্রেন কন্ট্রোল সিস্টেম, যেটাকে সংক্ষেপে সিবিটিসি বলা হয়। ঢাকা মেট্রো রেল প্রকল্পের কাজ উদ্বোধন করা হয় কবে? এর কাজ উদ্বোধন করা হয় 2016 সালের 26শে জুন। ঢাকা মেট্রো রেলের সর্বোচ্চ পরিকল্পিত গতি কত? এর সর্বোচ্চ পরিকল্পিত গতি প্রতি ঘন্টায় 100 কিলোমিটার। মেট্রো রেলের প্রতিটি ট্রেনের বগি কয়টি? এর প্রতিটি ট্রেনের বগি 6টি। মেট্রো রেল প্রকল্প বাস্তবায়নে কোন সংস্থা ঋণ প্রদান করেন? এই প্রকল্প বাস্তবায়নে জাপান ইন্টারন্যাশনাল কোঅপারেশন এজেন্সি তথা জাইকা সংস্থান ঋণ প্রদান করেন। প্রথম ধাপের ঢাকা মেট্রো রেল তথা MRT6 লাইনের দৈর্ঘ্য কত? এর দৈর্ঘ্য 20.10 কিলোমিটার। উত্তরা থেকে মতিঝিল পর্যন্ত মেট্রো রেল পথের নাম কি? এর নাম MRT লাইন 6। সর্বপ্রথম দ্রুত ট্রানজিট সিস্টেম চালু হয় কোথায়? সর্বপ্রথম লন্ডনে 1863 সালে দ্রুত ট্রানজিট সিস্টেম চালু হয়। মেট্রো রেলের প্রতিটি পিলারের উচ্চতা কত? এর প্রতিটি পিলারের উচ্চতা 13 মিটার। মেট্রো রেল প্রকল্প পরিচালক কোম্পানির নাম কি? এর পরিচালক কোম্পানির নাম ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানি লিমিটেড। ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানি তথা dmtcl কবে গঠন করা হয়? এটি গঠন করা হয় 2013 সালের 3 জুন। মেট্রো রেলের প্রতিটি পিলারের ব্যাস কত? এর প্রতিটি পিলারের ব্যাস 2 মিটার। মিরপুর 10 স্টেশন পর্যন্ত মেট্রো রেলের প্রথম পরীক্ষামূলক যাত্রা শুরু কবে? এর প্রথম পরীক্ষামূলক যাত্রা 2021 সালের 29শে নভেম্বর। ঢাকা মেট্রো রেল প্রকল্পের পরামর্শক প্রতিষ্ঠানের নাম কি? এই প্রকল্পের পরামর্শক প্রতিষ্ঠান হল দিল্লি মেট্রো রেল কর্পোরেশন। মেট্রো রেলের প্রতি ঘন্টায় যাত্রী পরিবহন সক্ষমতা কত? এর প্রতি ঘন্টায় যাত্রী পরিবহন সক্ষমতা 60,000 এবং দৈনিক 5 লাখ। মেট্রো রেলের স্টেশন সংখ্যা কত? বর্তমানে এর স্টেশন সংখ্যা 17টি। মেট্রো রেল প্রকল্পে জাইকা কত শতাংশ ঋণ প্রদান করে? এই প্রকল্পে জাইকা 75% ঋণ প্রদান করে। মেট্রো রেলের প্রথম যাত্রী কে ছিলেন? মেট্রো রেলের প্রথম যাত্রী ছিলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, যার ভাড়া ছিল 60 টাকা। মেট্রো রেল প্রকল্পের সংশোধিত ডিপিপি অনুমোদিত হয় কবে? এর সংশোধিত ডিপিপি অনুমোদিত হয় 2022 সালের 19শে জুলাই। মেট্রো রেল চলাচলের সময় সকাল 8:30 থেকে দুপুর 12:30 পর্যন্ত। মেট্রো রেল প্রকল্পের ব্যয় কত টাকা? এই প্রকল্পের মোট ব্যয় 33,471.99 কোটি টাকা। মেট্রো রেলের একটি পিলার থেকে আরেকটি পিলারের দূরত্ব কত? এর একটি পিলার থেকে আরেকটি পিলারের দূরত্ব 30 থেকে 40 মিটার। মেট্রো রেলের স্লোগান কি? এর স্লোগান হলো বাঁচবে সময়, বাঁচবে তেল, জ্যাম কমাবে মেট্রো রেল। মেট্রো রেল স্থাপনের পরিকল্পনা করা হয় কবে? এর স্থাপনের পরিকল্পনা করা হয় 2013 সালে। মেট্রো রেল প্রকল্পে অর্থায়ন করেছে কোন প্রতিষ্ঠান? এই প্রকল্পে অর্থায়ন করেছে জাইকা 75% এবং বাংলাদেশ সরকার 25%। মেট্রো রেল প্রকল্পের প্রথম ব্যয় ধরা হয়েছিল কত টাকা? এর সর্বপ্রথম ব্যয় ধরা হয়েছিল 21,965 কোটি টাকা। dmtcl কেন গঠন করা হয়? এটি গঠন করা হয়েছে মেট্রো রেল নির্মাণ, পরিচালনা, রক্ষণাবেক্ষণ, জরিপ, ডিজাইন ইত্যাদি কাজের জন্য। MRT লাইন 6 মেট্রো রেল প্রকল্প একনেকে অনুমোদিত হয় কবে? এটি একনেকে অনুমোদিত হয় 2012 সালের 18 ডিসেম্বর।
প্রথম ধাপে মেট্রো রেলের কত কিলোমিটার ও কোন এলাকায় চালু হয়? এটি প্রথম ধাপে উত্তরা থেকে আগারগাঁও পর্যন্ত 11.73 কিলোমিটার চালু হয়। আগারগাঁও স্টেশন পর্যন্ত মেট্রো রেলের পরীক্ষামূলক যাত্রা হয় কবে? এর পরীক্ষামূলক যাত্রা হয় 2021 সালের 12 ডিসেম্বর। মেট্রো রেলের বিদ্যুৎ যোগানোর জন্য কয়টি বিদ্যুৎ উপকেন্দ্র নির্মাণ করা হয়? এর বিদ্যুৎ যোগানোর জন্য 5টি বিদ্যুৎ উপকেন্দ্র নির্মাণ করা হয়। মেট্রো রেলের বিদ্যুৎ যোগানোর জন্য উপকেন্দ্রগুলো কোথায় নির্মাণ করা হয়? এর উপকেন্দ্রগুলো নির্মাণ করা হয় উত্তরা, পল্লবী, তালতলা, সোনারগাঁও ও বাংলা একাডেমিতে। মেট্রো রেলের নির্মাণ কাজ পরিচালনা করেছে কোন কোন প্রতিষ্ঠান? এর নির্মাণ কাজ পরিচালনা করেছে থাইল্যান্ডের ইতালিয়ান থাই ডেভেলপমেন্ট পাবলিক কোম্পানি লিমিটেড ও চায়নার চীন হাইড্রো কর্পোরেশন। MRT 6 প্রকল্পের নির্মাণ কাজের আনুষ্ঠানিক উদ্বোধন করেন কে? এর নির্মাণ কাজের আনুষ্ঠানিক উদ্বোধন করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বর্তমান মেট্রো রেল সংখ্যা কতটি? বর্তমান মেট্রো রেল সংখ্যা 24টি। মেট্রো রেলের ট্রেনগুলো কোন দেশ থেকে আনা হয়? এর ট্রেনগুলো জাপান থেকে আনা হয়। মেট্রো রেল প্রকল্পে জাইকা কত টাকা দেবে? এই প্রকল্পে জাইকা 19,718.47 কোটি টাকা দেবে। মেট্রো রেলের ভাড়া কত? এর ভাড়া প্রতি কিলোমিটারে 5 টাকা। মেট্রো রেল তৃতীয় ধাপ কত কিলোমিটার হবে? এর তৃতীয় ধাপ হবে 4.7 কিলোমিটার। RSTP অনুযায়ী কয়টি ম্যাস র্যাপিড প্রকল্প বাস্তবায়নের পরিকল্পনা রয়েছে? RSTP অনুযায়ী 5টি প্রকল্প বাস্তবায়নের পরিকল্পনা রয়েছে। মেট্রো রেলের সর্বনিম্ন ও সর্বোচ্চ ভাড়া কত? মেট্রো রেলের সর্বনিম্ন ভাড়া 20 টাকা এবং সর্বোচ্চ ভাড়া 100 টাকা। মেট্রো রেল প্রকল্পের ধাপ বা প্যাকেজ কয়টি? এর ধাপ বা প্যাকেজ 8টি। মেট্রো রেল প্রকল্প পরিচালককে? এই প্রকল্পের পরিচালক আফতাবউদ্দিন তালুকদার। মেট্রো রেলের প্রতিটি ট্রেনে সর্বোচ্চ যাত্রী পরিবহন সক্ষমতা কত? এর সর্বোচ্চ যাত্রী পরিবহন সক্ষমতা 2308 জন। মেট্রো রেলের স্টেশনগুলো কত তলা বিশিষ্ট? এর স্টেশনগুলো 3 তলা বিশিষ্ট। মেট্রো রেলের তৃতীয় ধাপ কোথা থেকে চালু হবে? এর তৃতীয় ধাপ উত্তরা থেকে পল্লবী পর্যন্ত। মেট্রো রেলের প্রতিটি প্ল্যাটফর্মের দৈর্ঘ্য কত? এর প্রতিটি প্ল্যাটফর্মের দৈর্ঘ্য 180 মিটার। সংশোধিত প্রকল্পে বর্তমান মেট্রো রেল উত্তরা থেকে কমলাপুর স্টেশন পর্যন্ত। মেট্রো রেলে উত্তরা থেকে মতিঝিল যেতে সময় লাগবে কত মিনিট? এতে সময় লাগবে 35 মিনিট। ঢাকা মেট্রো রেল প্রকল্প বাস্তবায়নকারী প্রতিষ্ঠানের নাম কি? এই প্রতিষ্ঠানের নাম ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানি লিমিটেড। মেট্রো রেল প্রকল্পের সমাপ্তি কত সালে? এর সমাপ্তি সম্ভাব্য 2025 সাল। এই ছিল আমাদের আজকের ভিডিও। আমাদের পরবর্তী ভিডিও সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজ এখানেই বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।